স্মাইল কুইন পায়েল চ্যানেলে তোমাদের একটি নতুন ভিডিওর সাথে স্বাগত। আমি পায়েল। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার রুম গোছানো কিছু মুহূর্ত, আর আমি আজকে কি কাজ করি বা কি করে সারাদিন কাটাই, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। আর তোমাদেরকে একটা শেয়ার করা আছে যে আমার ফ্লিপকার্ট থেকে কিছু ডেলিভারি এসেছে আর কিছু গিফট এসছে, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওতে চলো দেখতে থাকি। তো এবার আমি দেখাবো আমার ফ্লিপকার্ট থেকে কি গিফট চলে এসছে। এই দেখো, আমার ফ্লিপকার্ট থেকে গিফট চলে এসছে। আর এটাকে আমি স্যানিটাইজার করে ঘরে নিয়ে এসেছি। আর এবার এটাকে আমি খুলে তোমাদের দেখাবো। খোলা হয়ে গেছে, 1000টার মধ্যে থেকে বেরিয়েছে এটা। আর এটাকে আমি এখনো দেখিনি, বা ভালোই তো এসছে মনে হচ্ছে দেখে। খুলবো কোথা দিয়ে? তো এই দেখো, আমার ফ্লিপকার্ট থেকে এটা গিফট এসছে। আর ভালোই সুন্দর হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ঠিকই আছে। এর থেকে আর কিছু আশা করিও নি। আর ভেবেছিলাম যে একটু খারাপ মনে হয় হবে, রিটার্ন হয়তো করতে হতে পারে আমাকে, কিন্তু না, তবুও মোটামুটি চলে যাবে, অসুবিধা নেই। খুব ভালো হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর দেখাবো আরও কি করি আমি আজকে, তো সাথে থেকে। গাইস, আমি এখন চলে এসেছি আমার একটা বান্ধবীর বাড়ি। ও আমাকে ফোন করে ডাকলো, দুপুরবেলা আমি শুয়েছিলাম, তো আমাকে ফোন করে ডাকলো যে আয় আমাকে একটু সাজিয়ে দে। আর ওরা ইউটিউবে নাচ করবে, তার জন্য আমাকে সাজাতে বলেছে। আমি মেকআপ আর্টিস্ট নই যদিও, তবুও আমাকে সাজাতে বলেছে, তো আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো। এই যে আমাদের সাজার জিনিস, আর এই যে আমাদের মডেল, আর একটা মডেল ওখানে আছে, রেডি হচ্ছে। তো এদেরকে আমি এখনই সাজাবো। আমি প্রাইমার দিয়ে নিচ্ছি, নর্মাল সাজাবো, তো বেশি কিছু মাখাচ্ছি না। ফার্স্টে আমি প্রাইমার দিয়ে নিচ্ছি।
এবার আমরা ফুলগুলোকে সেট আপ করে নেব। তো আমার সাজানো প্রায় রেডি, এবার লিপস্টিকটা পরিয়ে দেবো। তো এবার আমি একে এবার সাজানো স্টার্ট করব। ওরটা প্রায় সব কমপ্লিট, আমি লাস্টে একবার দেখাবো তাও ও, তবে তার আগে একে একবার সাজিয়ে নিই। তো এই যে আমার রেডি হয়ে গেছে সাজানো, ওই যে ওকে সাজানো হয়ে গেছে। আর এই যে আমাদের গায়ক গান করছে অলরেডি। আর এখানে সব রকমের মানে জিনিস টিনিস ছড়ানো রয়েছে। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণই আমার পাশে থেকো। আর যারা এখনও আমার নতুন চ্যানেলের নতুন বন্ধুরা আছো, তো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর পাশের বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও, কারণ নেক্সট ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছেই পৌঁছাবে। তাহলে তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।